বন্ধুরা এই যে উফার দেখছেন। নমস্কার বন্ধুরা যখন স্পিকার তৈরি করছেন, স্পিকার তৈরি করার সময় ব্লুটুথ তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, সামনে জালি, এটা এখন কম্প্যাক্টের ইউএসবি প্লাস ব্লুটুথ এই নতুন কাজ হচ্ছে। যদি আপনি তৈরি করবেন ডবল ব্যাটারি সাউন্ডে, বন্ধুরা দেখুন ক্যাবিনেটের কাজ হচ্ছে। ক্যাবিনেটের এই জালি হচ্ছে মেন। নমস্কার বন্ধুরা, মার্কেটে যাবেন, মার্কেটে গিয়ে বলবেন আমাকে একটা ব্লুটুথ বোর্ড দিন। যেমন বন্ধুরা ব্লুটুথ, ছোট ছোট ব্লুটুথ দেখবেন, ছোট জায়গা ব্লুটুথ তৈরি করছি কেমন। নমস্কার বন্ধুরা, এই দেখুন এখানে অন অফ সুইচ আছে, এটা হচ্ছে ব্লুটুথ বোর্ড। আমি ছোট এই যে বন্ধুরা ক্যাপটা লাগানো হয়েছে, জিপটাকে বসানো হয়েছে, জিপটাকে এই দেখুন বন্ধুরা, এই যে আটা ডেনড্রাইট, এই ডেনড্রাইটে এই আটা, এই চার ধারে। বন্ধুরা স্পিকার যখন আপনি বানাবেন তো এইসব জিনিसগুलो আপনাকে ये देखिए दोस्तों, ये छोटा वाला जो स्पीकर होगा 4 इंची 3 इंची 12 इंची स्पीकर स्पाइडर, এটা বলে স্পাইডার বন্ধুরা। এটা 4 ইঞ্চি 6 ইঞ্চি স্পিকারের জন্য। এই দেখুন বন্ধুরা, পুরো ম্যাগনেট আটকে গেছে, জ্যাম ম্যাগনেটিং। দেখুন বন্ধুরা কয়েলটাকে বার করছি কেমন করে। এই পেপারে কিছু পাওয়ার গ্রিড খারাপ ছিল। Welcome friends to my music electronics channel.